বাহ, রসটা তো বেশ সুন্দর লাগছে দেখে। ইয়াম্মি ইয়াম্মি। পুরো লোটাসের মতো না? ওয়াও, রেডি। হ্যালো গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কা সার্ভার লাইভে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আর এখন বেজে গেছে 11টা। ভিডিওটা একটু দেরি করে স্টার্ট করা হলো, ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এখানে আমি কিছু রান্না বান্নারও জোগাড় করে নিয়েছি। ওকে কতবার করে কালকে বললাম যে করে নাও রান্নাটা করে রাখো, সে কবে আনা রয়েছে মাংসটা, ও করলো না কিছুতেই। ম্যাডামের নিশ্চয়ই রাগ হয়েছে। দুদিন আগে মাটন এনেছিল, তো একবারে বেশি করে নিয়ে আসবে, যেহেতু আমি সপ্তাহে মাছে আর আনতে দেবো না সেই জন্য। তো সেই মটনই খানিকটা রয়েছে, এবার আমাকে বলছে যে রাত্রিবেলাতেই রান্না করো, তা আমি রান্না করিনি। দুদিন আগে মটন, ওটা আজকে রান্না করতেই হবে, না করলেও হবে না। আর কি বলতো, ছুটির দিন যতই ভাবি যে ছুটির দিনটা একটুখানি চিল করা যাবে, বসে থাকা যাবে একটু করে, আর আমার মনে হয় যেন ছুটির দিনে কাজটা আরো বেশি আসে। তখন মানে এটা রান্না ওটা রান্না, এখানে যাও ওই কাজ করো, এইগুলো যেন ছুটির দিন বেশি লেগে থাকে। পেন্ডিং হয়ে পড়ে থাকে ছুটির দিনের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যেন আমার মনে হয় ছুটির দিনেই যেন কাজটা আরো বেশি। অন্য সপ্তাহে মানে সপ্তাহের মাঝে তো ঠিক আছে, সকালবেলা উঠে রান্না বান্না হয়ে যাচ্ছে, কাজ বাজ হয়ে যাচ্ছে, যা বাকি থাকে হয়, কিন্তু ছুটির দিন আমার মনে হয় একাতে তো ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, তারপরে তো কাজের পাহাড় জমে যায়। যাই হোক, আমি দেখো এখানে যোগাযোগ তো করে নিয়েছি। তো আজকে মেনু কি হচ্ছে তোমাদেরকে বলে দিই। আজকে স্পেশাল ডিশ হবে, একবার দেখে নাও তোমরা। মটন রয়েছে, মটন দিয়ে মটন বিরিয়ানি আজকে করবে। তো মোটামুটি করে নিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, রান্নার জন্য পেঁয়াজ কেটে নিই, মাটনটা রান্নার জন্য। আর কি বলতো, মটনটা যদি আগে করে রান্না করা থাকে না, তাহলে সুবিধাই হয় বলতে গেলে, মানে অত কিছু খাটনি থাকে না বিরিয়ানি করতে। কিন্তু আমার মটনটা রান্না করা নেই। আর সত্যি কথা বলতে, কালকে আমি কাটলেটও করেছি, যার জন্য করতেও ইচ্ছা করলো না। আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো রসুন আমার আগে করেই বাটা আছে। আর এখানে মশলা করব, তো অনেকগুলো একসঙ্গে করে নিয়েছি। আর আমি যখনই মশলাগুলো বেশি করে রাখি, তাহলে আমার সারা সপ্তাহ রান্নাটা মোটামুটি হয়ে যায় ওই মশলাতেই, সেই জন্য বলতে গেলে ফাঁকিবাজি করি। তো আমি একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখ। আমি তোমাদেরকে তখন বলেছিলাম আমার মিক্সার মেশিনটা নষ্ট হয়ে গেছিল, তো একদমই চলছে না। সেই মিক্সার মেশিন কিনতে গিয়ে ফ্রিজ কিনে নিয়েছিলাম। যাই হোক, মানে ওটা লো আর ছাড়তে পারিনি ফ্রিজটা, তো সেই জন্য আমি মিক্সার মেশিনটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। এটা ফ্রেন্ডস বাজাজের নিও JX4 450 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার কাম জুসার। জুসারটা তোমাদের দুপুরবেলা দেখাবো যে কিভাবে জুস বের করতে হয়। করবো এটার মধ্যে। তো জুসারটা এই কারণে নিয়েছি, কারণ ফল টলের রস করতে সুবিধা হয়। তো এই মিক্সার মেশিন যে মানে এই জারটার মধ্যে আমি এখন এই মশলাগুলো পেস্ট করে নেবো একবারে। এবং অনেকটা মশলা এখানে করলে অনেকটা হয়ে যাবে আমার, বলতে গেলে পুরো সপ্তাহে পুরোটা না চললেও মাঝামাঝি অবধি তো চলেই যাবে। আগের মিক্সার মেশিনটা যেটা ছিল সেটা হচ্ছে ফিলিপসের ছিল, তো আমি এবার বাজাজে যেটা নিলাম। তো চলো আমি এবার রান্নাটা বসিয়ে দিই, রান্না অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ মাংস হবে, তারপরে বিরিয়ানি বসাবো, তারপরে গিয়ে বিরিয়ানি হবে, অনেক দেরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন আমি একটু বেরোবো। আসলে বাবুকে কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কোথাও একটা খেলায় ভর্তি করতে হবে। তো ভাই যাই দেখে আসি যে কাছাকাছি কোথাও কোনো কোচিং ক্যাম্প ক্রিকেট বা ফুটবল আছে কি না, সেই খোঁজ নিতেই বেরোবো। প্লাস আমাদের র্যাকেটগুলো ভেঙে গেছে, স্ট্রিংগুলো কেটে গেছে সব, স্ট্রিংগুলো সারাতে হবে। প্লাস আরেকটা ব্যাপার হয়েছে, কালকে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তো পলিউশনটা এক্সপায়ার করে গেছে, 500 টাকা খরচা গেছে স্ট্রেট। তো পলিউশনটা করাতে হবে বাইকের। তো অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, দেখি কটা শেষ করতে পারি। 500 টাকা খরচা, ভালোই হয়েছে। বুঝতে পারিনি আসলে হেলমেটটাও ছিল না, ধরে নিল। এখানে থাকে না কখনো ওই জায়গাটাতে। দেখো, ওর ভাবে পুজোর সময় এলেই ধরবে, অন্য সময় ধরবে না, তাই না? যাই হোক, এই করতে গিয়ে কালকে রাত্রির দিকে না, কালেও ডাক্তার দেখাতে গিয়েছিল, তখন যাওয়ার সময় ধরেছিল। তাও তো চেয়েছিল কত, 2000 টাকা চাইছিল। বলছে দেখুন ডাক্তার দেখাতে যাচ্ছি। তো পুলিশ বলেছে আমি পুলিশ, আমি ডাক্তার নই, আমার 1000 টাকা অন্তত লাগবে। তারপর ও 500 টাকায় রাজি করিয়েছে। দেখো আমি মশলাটা করে নিয়েছি, পুরো এক বাটি মশলা হয়েছে। যাই হোক, এই মশলাটা দিয়ে আমার অনেকদিন চলে যাবে। আর এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর আলুগুলো বেশ বড় বড় দিয়েছি। কি বলতো, বিরিয়ানিতে না একটু বড় বড় আলু না হলে একটু ভালো লাগে না। তো আলুগুলো আমার ভাজা হয়েছে, এখন তুলে নেবো, তারপরে মাংসটা এখানে বসিয়ে দেবো। তো ফ্রেন্ডস এখন আমি চলে এসেছি জেলের ময়দানে। এখানে কিছু ছেলেপুলে খেলা করছে আর কি, ক্রিকেট শিখছে। দেখি এখানে কোচিং করায় কিনা, বাবুকেও নিয়ে এসেছি সাথে। দেখো তাহলে ওকে ভর্তি করবো এখানে বা অন্য কোথাও, দেখা যায়। দেখো এখানে ফুটবল হচ্ছে, এখানে ফুটবল শিখছে, আর এখানে আছে ক্রিকেটের কোচিং হচ্ছে। এখানে দেখা যাক, একবার গিয়ে দেখি। তো এটা হচ্ছে ওদের ভর্তির ফর্ম, 400 টাকা মাসের ভিজিট, 100 টাকা এককালীন দিতে হবে, তার মধ্যে 1 মাসের ভাড়া থাকবে। ওর
কোর্স ফি থাকবে 1 মাসের, আর মাসে 400 টাকা করে ফিজ। তো চলো, আমার নেওয়া হয়ে গেছে ফর্মটা, দেখি কবে আসতে পারি, এসে একদিন ওকে ভর্তি করে দিতে হবে, কারণ বেচারা কোথাও ভর্তি হয়নি, একটুখানি শেখা দরকার কিছু না কিছু। বাচ্চাদের একটু এনগেজমেন্ট থাকলে তাহলে ভালো হয় এই বাচ্চাদের। দেখো বিশাল বড়, এটা জেলের মাঠ, দমদম সেন্ট্রাল জেলের মাঠ এটা। এই পাশটা ক্রিকেট শেখায়, এদিকে এরা ফুটবল প্র্যাকটিস করছে। ফ্রেন্ডস, বিরিয়ানির যোগাযন্ত্র তো আমার করা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, আর মাংসটা দিয়ে সুন্দর গন্ধ হয়েছে, কালারটাও ভালোই এসেছে। আর এখানে আছে যে ডিম সেদ্ধ করে নিয়ে আমি একটু ভেজে নিয়েছি, কারণ আমি বিরিয়ানিতে ডিমটা একটু ভেজেই দিই। আর এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, এর মধ্যে দুধের মধ্যে কেশর, আতর জল, কেওড়া জল এইসব মেশানো রয়েছে। আর এখানে রাইসটাও আমার হয়ে গেছে। তো চলো এখন বিরিয়ানিটা আমি রেডি করে নিই। I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can't and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want. গাড়ি ইয়ে করাতে, পলিউশনটা করাতে এখানটা হচ্ছে। ওয়াও, বিরিয়ানি ইজ রেডি। তাড়াতাড়ি করে স্নানটা করে আসতে হবে, বাইকটার জন্য প্রচুর দেরি হয়ে গেল ফ্রেন্ডস। হ্যাঁ, বিরিয়ানিতে গন্ধ বেরোচ্ছে খুবই সুন্দর। ফ্রেন্ডস, টেস্টি টেস্টি বিরিয়ানি, মাটন বিরিয়ানি একটু খেয়ে তো দেখো আগে। ভালো আছে, রিয়েলি রিয়েলি গুড। আর এখানে আছে স্যালাড আর একটু রায়তা, প্লেন রায়তা। মাংসটা এত সফট হয়েছে দেখো। ওয়াও, কেমন? একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, সুন্দর সিদ্ধ হয়েছে। তো আর এখানেও দেখো, আর এখনো অনেকটা রয়েছে বিরিয়ানি, এটা রাত্রিতে আমাদের হয়ে যাবে। তো আমিও নিয়ে বসে পড়েছি, এখন খেয়ে নিই চলো, কারণ এখন বেজে গেছে 2:30। খাওয়া হয়ে গেছে, দেখো এই দেখো মুখে এখনো এটুটা লেগেই আছে, এখনো মুখটা ধোয়নিও। স্কিপিং করা শিখেছে, খালি সারাদিন খালি ওই করছে। খাওয়া দাওয়া করার পর বেশ খানিকক্ষণ সময় বসে গল্প করছিলাম, আর এখন বেজে গেছে 3:45। আর তোমাদেরকে তখন বলেছিলাম যে এই যে মিক্সার কাম জুসার, এটার মধ্যে দিয়ে জুস করবো। আর আমার কাছে এর আগে কোনো জুসার ছিল না, এবার ফার্স্ট টাইম বলতে পারবো আমার এটা কেনা। তো চলো একটু করে দেখি কেমন হয়, আর তোমাদেরকেও দেখায়। এখানে 3টে মৌসুমী লেবু হাফ হাফ করে কেটে নেওয়া হয়েছে, আর একটা কমলা লেবু আছে। এরকম ভাবে করতে নেই, এর মধ্যে আর ওটা দিয়ে চাপা, আর এটাকে অন করতে হবে। চারটে লেবু থেকে 1 গ্লাস মতো রস বেরিয়েছে। আর পাল্পগুলো খারাপ হয়নি না বলো? হয়েছে তো ভালোই হয়েছে, রসটা তো বেশ সুন্দর লাগছে দেখে, ইয়াম্মি ইয়াম্মি। পাল্পগুলো সব এর মধ্যে জমা হয়েছে, তোমাদের দেখাই। করতে হবে, এর মধ্যে সব খোসাগুলো জমা হয়েছে, খোসা বিচি সব এখানে এসে জমা হয়েছে। তবে বেশ দারুণ না? ওই যে বললাম তোমাদের, আমার কাছে আগে ছিল না, তো এবার প্রথম নিয়ে না বেশ ভালোই লাগছে, দেখে তো বেশ ভালোই লাগছে। চলো একটু খেয়ে দেখি। সত্যি সুন্দর হয়েছে গো। এর মধ্যে বেদানা, ওয়াটারমেলন সব একসঙ্গে দিলে আরো সুন্দর, বেশ কালারফুল হতো এটা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। 4টের পরে আবার এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন হচ্ছে একটা ব্যাপার, বেশ আমার এই জিনিসগুলো বেশ ভালো লাগে, সেটা হচ্ছে একজন দাদা এসেছেন, মানে অভিক চেনা জানা তিনি। তো তিনি না অভিকে বেশ কিছু গাছ দিয়েছে, তো আজকে কিছু গাছ নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাই কি কি গাছ উনি এনেছে। মাটি না, কোকোপিট বলে। কোকোপিট। এটা হচ্ছে সাকুলেন্ট, ছোট্ট সুন্দর, দারুণ সুন্দর দেখতে, অনেকটা পদ্ম লোটাসের টাইপের না? আরো ভালো ভালো ছিল।
কি হলো? হ্যাঁ কি হলো? কি বলছি? এরপর উনি আমাকে ধাওয়া করবে। এটা হচ্ছে সিনসেবেরিয়া বা স্নেক প্ল্যান্ট। সিনসেবেরিয়া ঠিক, জল কিন্তু খুব অল্প, আমি বারবার রোজ দেবো না একদিন অন্তর অন্তর? এতে হুম, আপনাকে আজকে জল দিয়ে দেবো, 7 দিন পরে গিয়ে জল দেবো। আচ্ছা আচ্ছা, সুন্দর এটা দেখতে, এর মধ্যে কোনটা? পুরো লোটাসের মতো না? দাদা এইখানটা নুন। তো আমরা দাদাকে দিয়ে গাছগুলো বসিয়ে নিচ্ছি। অনেক গাছ এখনো। আরে বাড়ির দিয়ে ফোন এসছে, বিয়ে বাড়ি কখন যাওয়া হবে। ও আচ্ছা, তাহলে আমি এলিকাটা বসিয়ে দেবেন না? আচ্ছা আমি বসিয়ে দিচ্ছি। দাদা দিয়েছিল সেই দিন থেকে এরামই পড়ে রয়েছে, আমাদের বসানো হয়নি, জলটাও দিয়েছি। গাছের সংখ্যা খালি বেড়েই যাচ্ছে আর জায়গাটার অবস্থা তো একদম ঢিলা হয়ে গেছে, পরিষ্কার করতে এখন জান কলা হয়ে যাবে আমার। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা হচ্ছে সুকুল্যান্ট, আমার খুব প্রিয় জিনিস, এটা খুব পছন্দের, দেখা যাক টেকে কিনা। আর এটা তো এরিকা প্লাম লাগিয়ে দিয়ে গেল। দুটো আছে পিটুনিয়া, এখানে একটা নয়নতারা গাছ, এটা অবশ্য আপনা আপনি হয়েছে, এটা টগর ফুলের গাছ একটা। না এগুলো এখন গুছাতে হবে, সাজাতে হবে। যদি এলিকা প্ল্যান্টটা তো ঘরেই রাখবো, এটা বাইরে বারান্দায় রাখবো না। ঘরে একটা ছিল, সেটা মারা গেছে আগেই, তো সেটা তুলে দিয়েছে। তো এই দাদা এই গাছটা বেশ ভালোই দিয়েছে, বেশ বড় সড়ো লম্বা চাকড়ানো গাছটা। আর একটু চা খাচ্ছি, ভীষণ মাথাটা ধরেছে। তো ফ্রেন্ডস, ওই দাদা তো গাছ লাগিয়ে চলে গেল, আর দেখো আমি রেডি হয়ে নিচে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই কারণে বেরোচ্ছি না, বাবুর পিটি ড্রেসটা, মানে স্কুলের পিটি ড্রেসটা একদম ছোট হয়ে গেছে। তো ভাবছি ওকে নিয়ে যাই, যদিও ও নিচে খেলতে এসছে, ওকে এখান থেকে ধরে নিয়ে যাব। জানি না যেতে চাইবে কিনা, তবু বায়না তো করবে যাবো না, আমি আরেকটু খেলবো আরেকটু খেলবো। কিন্তু আমি বলবো যে না চল, ওকে নিয়ে গিয়ে দেখি ওর ড্রেসটা পাই কিনা। পেয়ে গেলে এখানে খুব ভালো হয়, না তো খুব অসুবিধা হয়ে যায়, এতটাই ছোট হয়ে গেছে, মানে ভীষণ বাজে লাগছে দেখতে। ও বেরিয়ে গেছে, চলো ওই দেখো ওইখানে খেলছে, ঠিক আছে? ফুলটা পেকে গেল। কি পেকে গেছে? এই দেখো। আচ্ছা কি হয়ে গেল? আচ্ছা, কিছু হবে না, থাক, পেকে গেল। ও ঠিক করে নেওয়া যাবে। আচ্ছা আমরা চলে এসেছি নিচে। আগের বছর তো একদমই ছোট হয়ে গিয়েছিল। দেখি বাবা একটু পিঠে দেখি, ভেবেছিলাম পাবো কিনা, তো পেয়ে গেছি। কালকেই লাগবে আমার। অতটা না, একটু একটু নিচে নামাও, একটু মুড়ে দেবে তলায়, মোড়ায় মোড়া পড়তে যাবে না, পারবে। হ্যাঁ, মোড়া যাবে না। তো ফ্রেন্ডস, জামাটা আমি পেয়ে গেছি, দেখো নিয়ে নিয়েছি। তো একটা হাসির ব্যাপার হয়েছে, বলছিলাম বারবার এক সাইজ বড় দাও, এক সাইজ বড় দাও। তো দাদা বলছে যে বেশি বড় নিলে মনে হয় যেন হাগিস পরিয়ে দিয়েছে, তাই শুনে বাবুর রাগ হয়ে যাচ্ছে। যাই হোক, তো চলো জিনিসটা পেয়ে গেছি, অ্যাটলিস্ট আমার চিন্তাটা গেছে, কারণ কালকেই ওকে এটা পড়াতে হবে, কারণ ওটা একেবারেই ছোট হয়ে গেছে, যেটা তোমাদের বলছিলাম। তো ফ্রেন্ডস, আমরা বাজার থেকে ঘুরে চলে এসেছি। আর হচ্ছে দেখো এখন একটু বই খাতা নিয়ে, মানে কালকে বাবুর স্কুল আছে, ওর ব্যাগ এখনো আমাকেই গুছিয়ে দিতে হয়, নিজেই কিছু গোছায় না, ওকে দিলে তো হয়ে যাবে। কি অবস্থা, দুপুরবেলা ঘুমিয়েছে, দুপুরবেলা আজকে বেশ মতো ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য এরকম হয়ে রয়েছে, আর গোছায়ও নি আজকে। ডেঙ্গু ভয় সবসময় মশারিটা নিয়ে শুচ্ছে। আর হ্যাঁ, আর কি বলবো, অভি যা ডেঙ্গুর খেল দেখিয়েছিল, তারপর থেকে দুপুরবেলা বলো রাত্রিবেলা বলো আমরা মশারি টাঙিয়ে টাঙিয়ে শুই। যদি আমাদের এতটা অনেকটা উঁচুতে বলে না, মশা অতটা থাকে না, তবু এক আধটা তো মাঝে মাঝে দেখা যায়, তো ওই রিস্কটা নিতে মানে নেওয়ার মতো সাহস নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো, সারাদিনের একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আই হোপ তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট শেয়ার করো। তো চলো, টাটা বাই, টেক কেয়ার, গুড নাইট। I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough